শনিবার সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার ডাব্বাটা নিয়ে আমি চলে আসছি গ্যারেজে ঠিক করানোর জন্য, কারণ আমার স্কুটারটা নষ্ট হয়ে গেছে। এটা আরবিতে এটাকে সৌদি আরবে ডাব্বাব বলে সবাই। আর আমাদের বাংলাদেশে কি ইন্ডিয়া এরা আমরা স্কুটার বলেই বেশি চিনি। চলে আসলাম গ্যারেজে, দেখেন অনেক পুরাতন ডাব্বাব পড়ে আছে। ও ডাব্বাব মানে স্কুটার পড়ে আছে। আমি এসেছি সানায়া। আর আমাদের দেশে যেটাকে আমরা মানে গ্যারেজ বলি, ওইখানে এটাকে সানায়া বলে, যেখানে এগুলো ঠিক মানে মেরামত করা হয়। তো আমার যে দোকানটা দেখাইছি এটা এখানে না, আমার ডাব্বাবটা ওদের আর একটা দোকান, পাশের দোকানেই আমার ডাব্বাবটা আছে। চলেন তাহলে দেখাই আমার ডাব্বাবের কি অবস্থা, আমার স্কুটারের। এই যে প্রথমে যে একটা স্কুটার দেখতে পাচ্ছেন না, এটার কিন্তু অনেক খাঁচা খোঁচা সব বের করা, কিন্তু এত দ্রুত স্পিডে চলে। আসলে মেকারদের গাড়িগুলো সবসময় ভালোই থাকে। এই যে আমারটার হার্ট, কিডনি, লিভার এগুলো চেক করা হচ্ছে। সম্ভবত আমার স্পিডের সমস্যা, মানে গাড়িটা ৩৫-এর উপরে স্পিড ওঠে না, এই জন্য স্পিডের জন্য কাজ করাতে নিয়ে আসছি। এই দেখেন অনেকগুলো গাড়ি, এই গাড়িটা সেল হবে, মানে এখন এই গাড়িগুলো সৌদি আরবে নতুন আসে না, পুরাতনগুলোকেই মেরামত করে কালার করে আবার বিক্রি করা হয়। অনেক দাম, বাংলাদেশি টাকায় প্রায় মনে করেন ৪০-৫০ হাজার টাকা ৬০ সিসি। আর বড়গুলো যেগুলো 100 সিসি, এগুলো প্রায় ৮০-৯০ হাজারের কাছাকাছি পড়ে যায়, যেই টাকা এখানে নেয় ওরা। এই যে আমারটা স্টিকার লাগানো দেখেন, আমারটার অলরেডি সিট, বেল্ট এগুলো খুলে ফেলা হয়েছে, চেক করা হচ্ছে এটার কী সমস্যা। একটু পরে মেকার সাহেব আমাকে বলবে, কেরালা মেকার মিস্টার সাজি, সে আমাকে বলবে হ্যাঁ কী হয়েছে। আমি অনেকটা বুঝতে পারছি যে আমার কয় টাকা লাগতে পারে, তারপরও এদের কাছে আসলে কোনো দয়া মায়া নেই, যে অনেক জিনিস এরা চেঞ্জ করে আকাশ পাতাল দাম ব্যবধান করে হিসাব দেয়। আসলে মেকার না মানে সবাই মনে করেন একটু কাস্টমারকে ঠকাইতে পারলেই এরা খুশি। আজকে একটু ফ্রি আছে তো, শনিবার সকালবেলা এদের কাজ কম, সেই জন্য আমার ডাব্বাবটা ধীরে ধীরে কাজ করতেছে। দেখা যাক সার্ভিস শেষে কেমন আসে। এটা হচ্ছে তাহসিন, ইনি বাংলাদেশি ভাই, কিন্তু এটাই সবচেয়ে বেশি দুষ্টু। এর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, সে এখানে কাজ করে। এরা আছে বিধায় আমরা এখানে আসি, কারণ ওদেরকে আমাদের সমস্যার কথাটা আমরা খোলাসা করে বলতে পারি, ভাষাগত দিক দিয়ে আমাদের কোনো সমস্যা হয় না। আরও একজন আছে ইন্ডিয়ান, দোকানটা মূলত ইন্ডিয়ানদেরই, এরা এখানে কাজ করে, বাঙালিরা। একজন বাঙালি রাখার কারণে এখানে অনেক মানে বাঙালি স্কুটার ইউজার আসে গাড়িগুলো ঠিক করার জন্য। দেখেন আমার স্কুটারের নাট বল্টু সব খুলে ফেলছে, সিট মিট সব আলাদা করে ফেলছে, সাইড কাভার সব আলাদা। এটার সাইলেন্সার পাইপ খুলে এটা পরিষ্কার করবে, কার্বোরেটর পরিষ্কার করে এটাকে লাগাবে, তারপরে পুলি মানে ক্লাচ প্লেট চেঞ্জ করতে হবে, যে কারণে এটার স্পিডে হয় না। আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে এটার বুশ লাগাইতে হবে, কারণ এখানে আমি জোরে রাইড করলে গাড়িটা পিছের দিকে হেলে, ডাইন বামে ঘুরতে গেলেও এটা মানে পিছের দিকে নড়ে সরে যায়, যে কারণে আমি নিয়ে আসছি। এটা অনেক রিস্কলি, কারণ দুইজন ইউজ করতে গেলে এটাকে অনেক সমস্যায় পড়তে হয়। এখন আসার পর বলতেছে যে আপনার স্প্রিংও চেঞ্জ করতে হবে, পিছনের স্প্রিংয়ের কারণে এটা অনেক নিচা হয়ে গেছে, এই কারণে। এখন কি করার, বললে তো চেঞ্জ করতেই হবে। হিসাব দিছে 220 রিয়াল, এটা অনেক বেশি আমার জন্যে। অনেক রিকোয়েস্ট করে অনেক কথা বলে তারপরে নিয়ে আসলাম 120 টাকায়। তারপরে বলতেছে 120 টাকায় স্প্রিং লাগানো যাবে না, স্প্রিং লাগানোর জন্য আরও 80 টাকা দিতে হবে। পড়ে গেছে আরেক বিপদে। অনেক রিকোয়েস্ট করে, অনেকে মানে দামাদামি করে ঠিক করলাম, ঠিক আছে আমি তোমাকে 160 টাকা দেবো, তুমি স্প্রিংটা লাগাই দাও। এখন 160 টাকায় মানে চুক্তি হয়েছে। 140 টাকা হচ্ছে মানে পার্টসের দাম, আর 20 টাকা তার কাজের জন্য দিতে হবে। এটা একটা মিথ্যা কথা, সে পার্টসের দামের সাথে তার কাজের দামটা নিয়ে নিছে, ও এক্সট্রা 20 টাকা আমার কাছ থেকে এমনি এমনি নিয়ে নিচ্ছে। এরা আসলে এরকমই, কারণ অনেক টাইম লাগে একটা গাড়ি ঠিক করতে। আমার গাড়িটা ঠিক করতে মেবি 3 ঘন্টা লেগে যাবে
ঠিক আছে, 3 আজকের মতো ঘন্টা হবে এখানেই। না, এখান থেকেই দেখা যাক দেখেন এই আমার যে পিস্টন, এই জামারটা জামারটার ঠিক ওই হয় যে কিনা। বেল্টের ধন্যবাদ সবাইকে। পুলি খুলছে, এইটা চেঞ্জ করবে। ওকে, আজকের মতো